assalamualaikum রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? ব্যাটসম্যান এপিআর চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আমি সাদ মির্জা। তো আজকে কিছু টিপস দিব লাভ বার্ডের ব্রিডিং সম্পর্কে। তো ফার্স্ট হইতেছে, কখনোই রিংড অ্যান্ড নন রিংড বার্ড জোড়া দিবেন না। এতে হাইব্রিড চিক্স আসবে, যে চিক্সের কোনো দাম নাই, যে চিক্সের বেবিও মানে হয় না, এইগুলো মানুষ কিনতে চায় না এক কথায়। দ্বিতীয়ত হইতেছে কালার, মানে লাভ বার্ড যেখানেই রাখেন না কেন ট্রাই করবেন অনেক সাইলেন্ট জায়গায় রাখার জন্য। আর পেয়ারগুলো একসাথে রাখবেন 3-4 জোড়া, তাইলে ভালো ব্রিডিং পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।